আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ট্র্যাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আবার আরেকটি নতুন একটি রিসেলিং ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা আবারও আমাদের যশোর ট্র্যাক্টর হাউসের পক্ষ থেকে। গাড়ি সম্পর্কে জানার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড কোম্পানির tt55। গাড়িটি 2012 সালের ডেলিভারি, মানে 12 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। শুধুমাত্র গাড়িটি পরিবহনের জন্য ব্যবহার করা হয়েছে, এছাড়া চাষের কাজে বা অন্য কোনো কাজে ব্যবহার করা হয়নি। শুধুমাত্র এটা পরিবহনের জন্য ব্যবহার করা হয়েছে। আপনারা যদি কম বাজেটের ভিতর ট্র্যাক্টর নিতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। গাড়িটিতে বর্তমানে 1 টাকারও কোনো কাজ করার প্রয়োজন নাই, জাস্ট নিয়ে আপনারা শুধু ব্যবহার করতে পারবেন, এছাড়া কোনো কাজ করার প্রয়োজন নাই। শুধুমাত্র ওয়্যারিংয়ের কাজটা একটু বাকি আছে, এটা করলে হয়ে যাবে। এটা অল্প কিছু টাকার কাজ, জাস্ট ওয়্যারিংয়ের কাজটা করলে হয়ে যাবে। গাড়িটি যদি খালি ইঞ্জিন আপনারা নিতে চান, খালি ইঞ্জিন দাম পড়বে 1,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম বেশি করা যাবে। 1,90,000 টাকা হলে আপনারা এই ইঞ্জিনটি নিতে পারবেন শুধু। এছাড়া যদি আপনারা ট্রলি সহ নেন তাহলে গাড়িটির দাম পড়বে 3,20,000 টাকা। আমি আবারও বলছি, গাড়িটির দাম পড়বে ট্রলি সহ 3,20,000 টাকা। আর যদি খালি ইঞ্জিন নেন আপনারা তাহলে গাড়িটির দাম পড়বে 1,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। এটা আপনারা যখন আসবেন এসে দেখে শুনে নেবেন তখন কিছু কম বেশি করা যাবে, এটা সম্মানের খাতিরে। আহামরি তেমন কোনো কিছু কম বেশি করা যাবে না। শুধু খালি ইঞ্জিনটা যদি নিয়ে থাকেন আপনারা তাহলে গাড়িটির দাম পড়বে 1,90,000 টাকা হলে আপনারা এই গাড়িটি নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি নিতে হলে আপনাদেরকে যশোরে আসতে হবে। যশোর ট্র্যাক্টর হাউস থেকে গাড়িটি সংগ্রহ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে নেবেন। যেহেতু কম বাজেটের ভিতরে এই ট্র্যাক্টরটা, আপনারা চাইলে এই ট্র্যাক্টরটা নিয়ে ব্যবহার করতে পারবেন অথবা অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।